হে কুকিজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো আজকে আমি পিৎজা ডো বানাবো। আর পিৎজা ডোটা বাসায় একদম সহজভাবে কীভাবে স্টেপ বাই স্টেপ বানানো যায় সেটা আমি দেখানোর চেষ্টা করব। আর দেরি না করে লেটস গেট স্টার্টেড। বাট ফার্স্ট ওয়েট, আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করবেন। সো ভিডিও শুরু করা যাক। পিৎজা ডোয়ের জন্য আমি প্রথমে 1 কাপ ময়দা নিয়েছি। এই ময়দার পরিমাণটা দিয়ে 2টা মিডিয়াম সাইজের পিৎজা হবে। আর এরপর আমি 1 চা চামচ ইস্ট অ্যাড করছি। এরপর আমি 1 টেবিল চামচ তেল অ্যাড করব। এবং অ্যাড করব একটু গরম পানি। এটা হালকা, যেটা হচ্ছে আপনার কুসুম গরম পানি, যেটা আপনি মাখাতে সুবিধা হবে সেই পরিমাণ গরম করে নিয়েছি। অল্প অল্প করে পানিটা অ্যাড করতে হবে, তাহলে পরিমাণটা ভালো মতো করে বুঝতে পারবেন। পিৎজা বানানোর অ্যাটলিস্ট একদিন আগে অথবা যেদিন বানাচ্ছেন তার আগের দিন রাত্রেবেলা যদি পিৎজার ডোটা বানিয়ে রাখা যায় তাহলে হচ্ছে সবচেয়ে বেস্ট হয়। আমি আমার পিৎজাটা অনেক পরে বানাবো বেসিক্যালি, সো এর জন্য হচ্ছে আমি এখন ডোটা মাখিয়ে রাখছি। আমি এখানে কোনো লবণ অ্যাড করছি না, কারণ লবণটা যদি অ্যাড করি তাহলে ইস্টটা মারা যাবে এবং ভালো মতো করে আমাদের ময়দাটা ফুলবে না, যার কারণে আমি লবণটা অ্যাড করছি না। দেখতেই পাচ্ছেন ময়দাটা অনেক সুন্দরভাবে করে মাখানো হয়ে গেছে। আমি যদি দেখাই তাহলে দেখতে পাচ্ছেন ময়দাটা অনেক সুন্দর করে মিশ্রণ হয়েছে এবং এটা একদম বেশি স্টিকিও হয়নি, আবার একদম যে একটু হবে ওইরকমও না, একদম সুন্দর নরম হয়েছে একদম, যদি কাছ থেকে দেখাই। সো এটা এখন আমি 24 ঘন্টার জন্য রেখে দিব একটা গরম স্থানে। তো তারপরে আপনাদের আমি রেজাল্টটা দেখাচ্ছি। আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব বেশি সময় এটা রাখা যায়, কারণ পিৎজার ময়দাটা যত বেশি সময় আপনি রাখবেন, যত বেশি সময় পাবে এটা ফোলার জন্য, তত বেশি এটা টেস্ট হবে। এবং ময়দাটা আমি প্রায় 5 থেকে 8 মিনিটের মতো করে মেখে নিয়েছি, যার কারণে মিশ্রণটা অনেক সুন্দর করে মিক্স হয়েছে। তো চেষ্টা করবেন যে পিৎজার যে ময়দাটা আছে সেটা অনেক ভালো মতো এবং অনেক একটু সময় নিয়ে ভালো মতো মাখাতে, তাহলে এটার টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। সো আমি এটা 12 ঘন্টার জন্য ঢেকে রেখেছিলাম, একটা গরম জায়গায় রেখেছিলাম যাতে হচ্ছে এটা ফুলতে সাহায্য করে। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে হয়ে গেছে আমাদের আটাটা। যদি আপনাদের কাছ থেকে দেখাই তাহলে দেখতেই পাবেন যে অনেক সুন্দর মতো করে আমাদের ইস্টটা ফুলে গেছে। সো এখন এটাকে আরেকবার একটু মেখে নিয়ে তারপরে পিৎজাটা বানানো যাবে। হয়ে গেছে আমাদের পিৎজা ডোটা।